হ্যালো গাইস, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, দেখবেন। দেখেন, আমি 10 বার ঘুমাবার চেষ্টা করলাম কিন্তু হলো না। 10 বার! কি করবো গাইস, করতেই লাগে এখন। 10 বার ঘুমাবার চেষ্টা করলাম, হলো না। আর এইসব অনেক মানে কি সাউন্ড হচ্ছে গাইস নাকের। কি করবো বলো তো, দেখতেই পারবেন, এই যে দেখতেছেন কিরকম হচ্ছে, দেখলেন তো কিরকম বাচ্চা ভাই। কি করবো বলো তো। 10 বার বললাম, এসব নিয়ে একটা উচিত নেওয়া উচিত, মানে কি উচিত কোনো কিছু ওষুধ বা যে কোনো একটা হওয়া উচিত, বা আগে থেকে বলতে লাগে বা নাকে সব শব্দ করো না, আসলে ঘুমাতে অনেক অসুবিধা হতো এটা দিয়া। আমি অনেক 10 বার ঘুমার চেষ্টা করলাম, হলো না। এখন রাত বোধহয় 2টা বাজে, 2টা, রাত 2টা বাজে, বুঝছো তো, রাত 2টা বাজে। কি করবো বলো তো, কিছু করার নাই। এখন চলতে লাগবে এটি দিয়ে, বললাম। কিছু আর নেই, এইটি দিয়ে এখন সকাল হবে বোধহয় একটু পরে। আর দেখা যাক কি করা যায়, সকাল হয় না হয়। রাত কারেন্ট গেছে।